আসসালামু আলাইকুম। আমি দেওয়ান মিনহাজ স্টোরি অফ নেচার অ্যান্ড ভিলেজার্স নামক ছোট্ট চ্যানেলটির ওনার। প্রথমবারের মতো ক্যামেরার সামনে আসলাম দুটো কথা বলার জন্য। তবে কথাগুলো বলা শুরু করার আগে আমি এই চ্যানেলের দর্শক, শুভানুধ্যায়ী, প্রত্যক্ষ ও পরোক্ষভাবে চ্যানেলের সাথে সম্পৃক্ত সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি দর্শকসহ সবার প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বা প্রকাশ করছি যারা এত দ্রুত আমার এই চ্যানেলটিকে ভালোবেসে গ্রহণ করেছেন এবং চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দেখার সুবাদে আমার এই চ্যানেলটি খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে। দর্শকরা জানেন, তবুও বলি, কেন বলছি সেটার অবশ্য কারণও রয়েছে। যাই হোক, আমার স্টোরি অফ নেচার অ্যান্ড ভিলেজার্স চ্যানেলটি যেহেতু গ্রামাঞ্চল ভিত্তিক চ্যানেল এবং গ্রামের প্রাকৃতিক পরিবেশ তুলে ধরা থেকে শুরু করে ঋতুভেদে পরিবর্তনশীল অপরূপ প্রকৃতি, গ্রামের মানুষের চিন্তা চেতনা, জীবনবোধ, জীবন সম্পর্কিত দর্শন, তাদের চলাফেরা, উঠা বসা, খাদ্যাভ্যাস, বিনোদন, অর্থনৈতিক অবস্থা, চাওয়া পাওয়া ইত্যাদি সহ গ্রামের মানুষের জীবনের সামগ্রিক বিষয়গুলো উঠে আসে আমার ভিডিওগুলোতে। বেশ কিছু ভিডিও ধারণের পর লক্ষ্য করলাম যে ভিডিও ধারণের কলা কৌশল, ধরন আর ছবির কোয়ালিটি হয়তো খুব একটা ভালো না হলেও কেন জানি তবুও ভিডিওগুলো সবাই পছন্দ করছে। সেই ক্ষেত্রে ভিডিও ধারণ করতে আমিও স্বাচ্ছন্দ্য বোধ করছি এবং ভিডিও ধারণের পর এডিটিং থেকে শুরু করে চ্যানেলে আপলোড দেওয়ার দীর্ঘ সময়ের কাজ, যা অত্যন্ত পরিশ্রমের, বিরক্তিকর আর সময় সাপেক্ষ। অ্যান্ড অনেস্টলি সেইং, যেহেতু আমি আমেচার, তাই হয়তো সময়টা অন্যদের চেয়ে বেশি লাগে, পরিশ্রমও সময় ধরে করতে হয়। অ্যান্ড হোয়াট এভার এনিবডি সেইস, দ্য ট্রু স্টোরি ইজ দ্যাট many men have this kind of bitter experience like me and I'm pretty sure about that. যাই হোক, অনেক পরিশ্রমের পরও যখন দেখি ভিডিওগুলো আপনারা দেখছেন, মজা পাচ্ছেন, লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, তখন পরিশ্রমটাকে আর বৃথা পরিশ্রম মনে হয় না। মনে হয় যে যাক, পরিশ্রমটা সার্থক হয়েছে। তখন নতুন নতুন আইডিয়া নিয়ে ভিডিও ধারণ করে আপনাদের কাছে পৌঁছে দিতে প্রবলভাবে ইচ্ছে করে এবং মনে একটা আশা জাগে। কয়েকটি কথা বলে শেষ করব, অ্যান্ড আই এম সিরিয়াস অ্যাবাউট দ্যাট, যে আমার ভিডিও ধারণ থেকে শুরু করে প্রায় সব কিছুই দর্শক, শুভানুধ্যায়ী এবং কাছের মানুষরা খুব পছন্দ করলেও একটা বিষয় তাদের কমপ্লেন রয়েছে বা একটা বিষয়ে আরেকটু ডেভেলপ করা উচিত বলে তারা মনে করে। তারা আমাকে সেটা মুখেও বলছে, আবার দর্শকরা কমেন্টেও জানাচ্ছে। আর সেটা হলো আমার ভাষা, অর্থাৎ আমার কথা বলার ধরন। আমি নাকি ভিডিওতে খুব ভারী ভারী কথা বলি, যা সবার বোধগম্য হয় না, আর ভাষাটা ব্যবহার করি একদম শহুরে। ওদের কথা হলো, যেহেতু এটা গ্রামভিত্তিক চ্যানেল, তাই ভাষাটা গ্রামের আঞ্চলিক ভাষা হলে সবার ক্ষেত্রেই তা ভালো লাগার মতো হয়। এমনকি শহরাঞ্চলের মানুষরাও যদি গ্রামের এসব ভাষা শোনে, তাদেরও হয়তো ভালো লাগবে, নিজের গ্রামের কথা মনে পড়ে যাবে। আমারও এদের কথাটা যুক্তিযুক্ত মনে হয়েছে ওরা ঠিক বলছে। কারণ দর্শকরা টাকা দিয়ে ডেটা কিনে খরচ করে ভিডিও দেখবে, তাদের বেশিরভাগের পছন্দ অনুযায়ী যদি ভিডিও না বানাতে পারি, তারা যদি ভালোভাবে বিনোদিত না হয়, তবে তারা নেট খরচ করে আমার ভিডিও দেখবে? আমি ওদের জায়গায় নিজেকে দাঁড় করিয়ে এই উত্তরটাই পেয়েছি। এমন তো না যে তাদের ভিডিও দেখার জন্য কন্টেন্টের অভাব পড়ে গেছে। দর্শকদের তো অত ঠেকা নাই যে আমার চ্যানেলের ভিডিওই শুধু দেখতে হবে। সম্মানিত দর্শকরা চায় রুচিসম্মত বিনোদন, শিক্ষামূলক বিনোদন। আর তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, পরবর্তীতে বানানো সব কন্টেন্টগুলোতে আমি একেবারেই গ্রামের আঞ্চলিক ভাষা ব্যবহার করব। ভারী কথাগুলোর পরিবর্তে হালকা কথাই, ক্ষেত্রবিশেষে ফানি কথা বলার মাধ্যমে ভারী কথাগুলো দিয়ে যা বুঝাতাম সেগুলোই বুঝাবো এবং প্রতিটি ভিডিওর শেষে একটি মেসেজ থাকবে সবার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করি, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।